কুরবানির ঈদ সামনে রেখে দেশের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে পশু কেনাবেচা। দেশে কুরবানিযোগ্য পশু আছে চাহিদার চেয়ে ২১ লাখেরও বেশি। তবে পশু খাদ্যের উপকরণের মূল্য বৃদ্ধি ও সার্বিক লালন পালনের খরচ বাড়ার কারণে এবার পশুর দাম বাড়তি থাকবে বলে জানিয়েছেন খামারিরা। গেলবারের থেকে অন্তত ১০,০০০ টাকা বেশি গুনতে হবে কুরবানির পশু কিনতে। শাহিন হোসেনের ক্যামেরায় সাকিবুর রহমানের রিপোর্ট। এবার নগদ দিয়ে মোবাইল রিচার্জও জিতে নিতে পারেন BMW গাড়ি। দেশের গবাদি পশু দিয়েই কুরবানির চাহিদা পূরণ করা সম্ভব। তাই কয়েক বছর ধরেই কুরবানির পশু উদ্বৃত্ত থাকছে বলে দাবি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের। রাজধানীর আশপাশের খামারে গিয়ে দেখা যায় প্রতিটি খামারে প্রস্তুত করা হয়েছে বিভিন্ন সাইজের গরু। কেরানীগঞ্জের আপেল এগ্রো এবছর তারা কুরবানির জন্য প্রস্তুত করেছেন ৭০টি গরু। তবে এরই মধ্যে ৭০ গরু বিক্রিও করে ফেলেছেন তারা। গোখাদ্যের মূল্য বৃদ্ধির জন্যই এবার পশুর দাম বৃদ্ধির প্রধান কারণ হিসেবে দেখছেন তারা। বর্তমানে গোখাদ্যের দাম তুলনামূলকভাবে আগের থেকে অনেক বেশি, যে কারণে আমাদের কস্টিংটা বেশি পড়তেছে, এই জন্য একটু গরুর দামটা বেশি। এছাড়াও কেরানীগঞ্জের আরও কয়েকটি খামারে গিয়ে দেখা যায় একই চিত্র। ১.৫ লাখ টাকা থেকে শুরু করে ১৮ লাখ টাকার পশু প্রস্তুত রেখেছে SSE এগ্রো। আর তার পাশে সাফায়েত ডেইরি ফার্মেও ছোট থেকে বড় সব ধরনের ক্রেতার কথা চিন্তা করে পশু প্রস্তুত করেছেন। পরিচর্যা খরচ থেকে শুরু করে খাবারের দাম বৃদ্ধিকেই দাম বাড়ার কারণ বলছেন খামারিরা। আর খামারে পশু পরিচর্যা বেশি নেওয়া হয়, তাই গ্রাহকের চাহিদাও বেশি থাকে। এবছর গরুর দাম একটু বেশি ভাই, কারণ আপনারা তো জানেন, আপনারা তো দেখতেছেন খাবারের দাম অনেক বাড়তি। তারপর আমাদের মেনটেন্যান্স খরচ, এগুলা ফার্মের শেড ভাড়া, সবগুলাই মিলায় দেখা যায় একটু কষ্ট আমাদের এবছর একটু বেশি পড়তেছে। খাদ্যের দামটা একটু বেশি। দেখা গেছে বিগত বছর থেকে পার বস্তায় আমরা খাবার কিনছি ৩০০ থেকে ৪০০ টাকা বেশি। গতবার যে যারা গরু কিনেছে ক্রেতারা ১,২০,০০০ টাকা দিয়ে, এই গরুটা যদি এখন কিনতে চায় দেখা গেছে ১,৩০,০০০ টাকা, ১,২৫,০০০ টাকা। কেবল খামারিরাই না, কুরবানির পশুর বাড়তি দাম নিয়ে চিন্তায় সাধারণ মানুষও। তাই কুরবানির জন্য বিভিন্ন খামারে খামারে পশুও খুঁজছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। বিভিন্ন ব্লগার বা টিভি চ্যানেলগুলো দেখাচ্ছে যে কোথায় কিরকম দাম, তো এটা থেকে মনে হচ্ছে দামটা একটু বেশি। আর একটু কিছু চমকও আছে, যেমন লাইভ ওয়েটে বিক্রি করতেছে, বাট ওটাও প্রাইস ভ্যারি করতেছে। ঢাকার কাছের যে ফার্মগুলি ওগুলি একটু দাম বেশি, ঢাকা থেকে দূর যারা তারা একটু দাম কম। বড় গরুগুলোর দাম তো অনেক বেশি একদম। এখানে সাধারণ মানুষের জন্য কিনা হয়তো খুব কঠিন হয়ে যাবে একদম। কেনাকাটায় 100% পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিন BMW সহ হাজার হাজার পুরস্কার। প্রতি বাড়িতে একই কথা শুনি, এই কথাটা যে খাদ্যের দাম বেড়ে গেছে, এই গরুর দাম এই জন্য বাড়ে। ঈদের আগে বাজেটের মধ্যে সবাই যেন পছন্দের পশু কিনতে পারে, এমন প্রত্যাশা সাধারণ মানুষের। সাকিবুর রহমান, RTV, ঢাকা।